আজকে আমাগো মিমি অনেক কাম করছে। সকালবেলা উঠা বিছানায় হিসু কইরা দিছে, আলমারি থেকে কাপড় চোপড় সব বাইর করে ফেলছে। মেকআপ মোছনের টিস্যুগুলা সিরা সিরা চারপাশে সাজায়া রাখছে। তাই ওরে আজকে আমি অনেক খাওন দিমু। কিন্তু তুমি ওখানে চোরের মতো লুকায় আছো কেন মিমি? তুমি কি বলতে চাও? আমার লগে কথা কও। মিমি, তুমি কি কাম কইরা বেশি হয়রান হইয়া গেছো? তুমি কি আমার লগে কথা কইবা না মিমি? মায়ের লগে কেউ রাগ কইরা থাকে মিমি? তোমার আরো কাম করন লাগবো। হয়রান হইলে হইব না।